হ্যালো বন্ধুরা, কুকিং স্টুডিও বাই পারুতে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকের রেসিপি বেকড পিৎজা। পিৎজা তৈরি করতে সবচেয়ে ঝামেলার কাজ সেটা হচ্ছে পিৎজার ডো তৈরি করতে আর পিৎজার ডো পারফেক্ট না হলে কিন্তু পিৎজার এই ক্রাস্টটা কখনোই পারফেক্ট হবে না। তো আজকে আমি একটা পাতলা ক্রাস্টের পিৎজা তৈরি করে দেখাবো, যেখানে পারফেক্টভাবে ডো তৈরি করা থেকে অন্যান্য সকল ট্রিক্স এবং টিপস শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই পিৎজার রেসিপিটি কিভাবে তৈরি করেছি। পিৎজার ডো তৈরি করার জন্য প্রথমে আমি 1 চামচের মতো ইস্ট ব্যবহার করব। হাফ চামচ চিনি নিয়েছি আর হাফ চামচ লবণ আর হাফ গ্লাস পানি ব্যবহার করব। পানিটা এমন গরম হবে যে আপনি একটা আঙ্গুল ডুবিয়ে সহ্য করতে পারবেন, অর্থাৎ পানিটা খুব বেশি গরমও না আবার ঠান্ডাও না। এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এরই মধ্যে ইস্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আমি রেডি করে নিব পিৎজার যে ডো তৈরি করব সেই ডোয়ের ময়দাটা। এখানে আমি প্রায় 1 কাপের মতো ময়দা ব্যবহার করছি। দশ মিনিটের জন্য যে ইস্টটা রেখে দিয়েছিলাম সেটা আমার অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন ইস্টের পানিটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। পিৎজার ডোটা কিন্তু নরম করতে হবে, তবে খুব বেশি না। এখন আমি এটাকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার জন্য কভার করে রেস্টে রেখে দেব। এখন পিৎজায় যে টপিংসগুলো ব্যবহার করব সেগুলো রেডি করে নেব। এখানে আমি একটা ক্যাপসিকামে অর্ধেক নিয়েছি, নিয়ে এভাবে কিউব করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ এভাবে কিউব করে কেটে নিয়েছি। মুরগির বুকের মাংসটা নিয়েছি, যেটা মধ্যে হাড় নেই, সেটুকু আমি চিকন পাতলা করে কেটে নিয়েছি। তারপর আমি চুলোর মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচের মতো সাদা সয়াবিন তেল গরম করে নিয়েছি। তারপর মুরগির যে মাংসগুলো আমি ছোট পাতলা করে কেটে রেখেছিলাম সেগুলো আমি কিছুক্ষণ এখানে ভেজে নেব। মুরগির মাংসটা আমি 15 থেকে 20 মিনিট ভেজে নেব এবং ভাজতে ভাজতে মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তারপর এখানে আমি 2 চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর দিব আমি এখানে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি সব উপকরণগুলোর সাথে মুরগির মাংসটা ভালো করে মিক্সড করে নেব। তারপর যে টপিংসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখানে একটা কথা আপনাদের সাথে বলে রাখি, পিৎজা টপিংস ব্যবহারের ক্ষেত্রে কোনো বাধা ধরা নেই। আপনার ঘরে যে সকল ইনগ্রিডিয়েন্টস অ্যাভেলেবেল আছে সেগুলো দিয়েই আপনি পিৎজা টপিংসটা বানাতে পারেন। আমার পিৎজার টপিংসগুলো ভাজা হয়ে গিয়েছে। যেহেতু ভিডিও তৈরি করার জন্য পিৎজার ডোটা আমি ইনস্ট্যান্ট 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রাখতে পেরেছিলাম, এরই মধ্যে ডোটাও কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ডোটা দিয়ে একটা রুটি বানিয়ে নেব পিৎজার ক্রাস্টের জন্য। তবে পিৎজার যে ক্রাস্টটা আমার সেটা খুব মোটা ভালো লাগে না, আমার পাতলা ভালো লাগে, তাই আমি রুটিটা পাতলা করে বেলে নিব। যদি আপনাদের মোটা ভালো লাগে তাহলে আপনারা একটু মোটা করে বেলে নেবেন। তবে এই পিৎজার যে ডোটা সেটা আগের দিন রাতেই তৈরি করে রেখে পরে বানালে সব থেকে ভালো হয়, তাই আপনারা চেষ্টা করবেন আগের দিন রাতেই পিৎজার ডোটা বানিয়ে রাখতে। আমি পাতলা করে রুটিটা বানিয়ে নিয়েছি। এখন আমি পিৎজার যে ক্রাস্টটা সেটা যাতে খুব বেশি না ফুলে সেই জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নিচ্ছি। এবার পিৎজাটা টেস্টি করার জন্য যে মূল মন্ত্র সেটা হচ্ছে পিৎজা সস।
পিৎজা সস ব্যবহার না করে নর্মাল টমেটো কেচাপ বা সস ব্যবহার করে পিৎজাটা তৈরি করা যায়, তবে সেটা কিন্তু অত ভালো আসে না। তাই আমি রিকোয়েস্ট করব পিৎজা সস দিয়ে পিৎজা তৈরি করতে। হ্যাঁ, আপনারা এটা নিজেরা বানাতে পারেন কিংবা সুপার শপ থেকে পিৎজা সস কিনে নিতে পারেন। এবার আমি উপর দিয়ে চিজ দিয়ে দিচ্ছি। আমি চিজগুলো 2 লেয়ারে ব্যবহার করব। আপনারা চিজের পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর আমি উপর দিয়ে চিকেন আর ক্যাপসিকাম আর যে পেঁয়াজগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব সুন্দর করে সাজিয়ে। তবে অনেকেই যদি ঘরে মুরগির মাংস আগে থেকে রান্না করে রাখেন, তাহলে সেই মুরগির মাংসটাই ব্যবহার করতে পারবেন। চিকন পাতলা করে কেটে নিয়ে সেই মুরগির মাংসটাই আপনারা ব্যবহার করতে পারবেন। আমি উপর দিয়ে আরেক লেয়ারে চিজ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অরগ্যানো। এটা যে কোনো সুপার শপেই কিনে পাবেন, তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তবে অরগ্যানো দিলে একটা ফ্লেভার আসে যেটাতে পিৎজার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এখন আমি একটি ওভেন আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এখন আমি এই ওভেনে পিৎজাটা বেক করতে দেব। সবার ওভেনের টেম্পারেচার টাইম কিন্তু এক নয়, সেই অনুযায়ী আপনারা সেট করে নেবেন। আমি এখানে 25 মিনিট টাইমার দিচ্ছি এবং টেম্পারেচার দিচ্ছি 200। পিৎজা বানানোর ক্ষেত্রে অনেকেই চুলায় বানায়, তবে আমি সাজেস্ট করব যে কোনো ইলেকট্রিক ওভেনে পিৎজা বানাতে চেষ্টা করবেন। এতে করে পিৎজার ক্রাস্টটা কিন্তু পারফেক্ট হয়। 25 মিনিট পর আমি পিৎজাটা বের করে নিয়েছি ওভেন থেকে। আমার খুব ভালো করে বেকড হয়ে গিয়েছে। পিৎজাটা আমার রেডি হয়ে গিয়েছে। এভাবে পিৎজা বানাইলে বাসার সবাই অনেক পছন্দ করবে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এপিসোডে। টাটা।